লাফ মেরে দাও। কি হচ্ছে কেন পারছো না? টুলের উপর দাঁড়াও, দাঁড়িয়ে দেখো। আস্তে আস্তে ওঠো। সে আর পারলো না টুলে উঠতে। আবার সে নিজে চেষ্টা করছে যদি একটু উঁচু করে দেখতে পারে। দেখতে তো পাচ্ছে না। আগের ফ্রিজটার থেকে এটার হাইট অনেক বেশি। মা হয়ে গেছে খাটো, ফ্রিজ হয়ে গেছে লম্বা। নিজের সরঞ্জাম নিয়ে এসছে, যেমন করে হোক সে উঠে ছাড়বেই। সিঁড়ি তৈরি করে নিয়েছে, এবার আস্তে আস্তে ওঠার চেষ্টা করছে। জানি না কি হবে। হ্যাঁ, হবে হবে হবে, এই তো হয়ে গেছে। এইবার ওপরটা দেখতে পেয়েছে। প্রত্যেকদিন এভাবে উঠে কিন্তু পরিষ্কার করবে, ঠিক আছে? তাহলে তাহলে কিন্তু পরিষ্কার থাকবে, নইলে থাকবে না।